আলাইকুম গাইস। তো মই কদিন আগের একটা ভিডিও করছিলাম যে মোর পরীক্ষা শেষ হলে মই তোমাক আমার স্কুলের বাহিরে যে পানি আছে এই পানিগুলো দেখাম। তো আজি মোর পরীক্ষা শেষ হয়েছে, তো মোর কোনো টেনশন নাই, ওই জন্য মই তোমাক আজ এখানের পানিগুলো দেখাম। আগত আইসা মই তোমাক আগত আমার স্কুলটা দেখাম। গাইস এইটা হল মোর স্কুল, এটা স্কুলের বাহিরের জায়গা। এইটা ভাবেন না তো এইটা ক্লাসরুম হয়। মই তোমাক আমার স্কুলের ভিতর খানালটা দেখাবো লাগছে না। এই জায়গাটা চলা কোনো গার্জিয়ান টিফিন দিবার আসে, চলা এই জায়গাটা বসে থাকে গার্জিয়ানগুলো, তারপরে টিফিন দিলে টিফিন নিয়ে যায় স্টুডেন্টগুলো। এই যে এটা হল আমার স্কুলের ভিতর, আর এতে স্যারগুলেন কিবা কাম করবে লাগছে, তো স্যারগুলেনক দেখা যাবে না, আমরা যাই। তো তোমাক দেখাম যে আমি যে পানিগুলো পারে আসো, ওই পানিগুলো এতেও আছে ওতেও আছে, কিন্তু ওগুলো পানি পারে না আসো, এগুলেন তো পারে আসো। আর এইগুলো পানি যে মানুষের ক্ষেতত আছে, এগুলো পানি মানুষের ক্ষেত, কিন্তু পানি দিয়ে ভর্তি হয়েছে, তার জন্য এই জায়গাতে নাগারের পানি এলাম। ওইটুকু নাগারে না, তো ওইটু পন্থায় আছে, ওইটুক দিয়ে মই আসো। ওইটুকু তাহলে অত পানি নাই, আর এইটা আমার ঝরি পড়বে লাগছে, তাহলে বোধ হয় পানি বোধ আরও হব, এইখানত আরও জমা হব। অল্প একটু দেখতে পান কতটুকু পানি হয়ে আছে এতে। এইটুকুত কিন্তু পানি বেশি আছে, এইটুকুত অত বেশি নাই, এইটুকুত অল্প আছে। মই এইটুক পানি পার হয়ে যাতে আমার পরীক্ষাটা শেষ হয়, 3-4টা পরীক্ষা মই তাও পানি অল্প বেশি আছে, খেলা পানি এতটুক করে আসিল অন্তে মানে পরীক্ষাটা দিলুম। পরে কটা পরীক্ষা মানে পানি কম হয়েছিল, তাহলে এই পানিগুলো দিয়ে ফির যাওয়া লাগবে বাড়ির। আমি এদি পারাবার না হল, যে ওদি পার হয় এদি সে খাবো। দেখো গাইস পানি অল্প অল্প আছে। গাইস দেখো মাছ যাবার লাগছে, খালি এদি মাছ আছে, মানে মাছ ওই যে ওই সাইডত পুকুরি আছে, ওই ওটা পুকুরি আছে, পুকুরির থেকে মাছ কিলা নলে এতে আছে। পার হয় পানিটুকু অল্প বেয়া লাগে, যদি তলত কিবা জগ ঠক থাকে দেখতে পাইলে এনে যে এইটুকু মাছ আছে, এইটুকুত অল্প লেতরা, আমি এইটুকুত যাবারে ভয় খাম। যদি কিছু থাকে তলত মানে সে পেলা ওইটুক জায়গা, সে বেয়া লাগে, পারাবার ঘিনে লাগে। আর এই পানিটুকুত অল্প ভয়ও লাগে, জগ ঠক থাকলে সাপ থাকলে। একদিন মই রাতে টিউশন থেকে আসতে কালে ওই যে ওই সাইড থেকে আমি টিউশন থেকে আসতে দেখছিলাম রাতে, তো ওই টাইমত কি হয়েছে, ওই সামন দিয়ে একটা কি আছে সাপ আছে, বড় একটা সাপ আছে। সাপটা দেখে তো আমরা সে ভয় খাচ্ছি। তারপরে বাড়ি থেকে গাড়ি আমার মাহির ঘরে বাড়ি আছে, ওতে মাহির ঘরে বাড়ি গেছে, আগত পানিটুক পার হয়ে নেই, তারপরে অল্প কথা কই। তো গাইস আজি মোর এটা ভিডিও এতটুকু তো থাক, সরি বেশি আসতে লাগছে, বাড়ি তো যাওয়া লাগবে। মুখানি গেলা স্কুলের ড্রেস পাল্টে এলাম, মুখানি বাজারত বেড়াবার যায়, সেই বেড়াবার যাবার মন করছে, ওই জন্য আজকের ভিডিও এতটুকু। বাই বাই।